হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নতুন একটি ফেস প্যাকের প্রস্তুত প্রণালী আপনাদের সাথে আমি শেয়ার করব। ত্বকের ভিন্ন ভিন্ন সমস্যায় আমরা ভিন্ন ভিন্ন ফেস প্যাক ব্যবহার করি। আজ আমি আপনাদের দেখাবো অরেঞ্জ পিল ফেস প্যাক। এই ফেস প্যাকে আছে কমলার খোসার গুঁড়া, চন্দন, বাদাম গুঁড়া, মসুর ডাল, নিম এবং মুলতানি মাটি। এই প্যাকে ত্বকের সমস্যা যেমন রোদে পোড়ার দাগ, বয়সের ছাপ, ওপেন পোরস, ব্রণের দাগ এসব সমস্যার সমাধান হবে। চলুন এবার এই ফেস প্যাকটির প্রস্তুত প্রণালীটি দেখে নিচ্ছি। যাদের ত্বক স্বাভাবিক বা তৈলাক্ত তারা 1 টেবিল চামচ ফেস প্যাকের সাথে সমপরিমাণ পানি মিশিয়ে ভালোভাবে একটি পেস্ট তৈরি করবেন। আর যাদের ত্বক শুষ্ক তারা পানির বদলে কাঁচা দুধ বা গোলাপ জল বা পানির সাথে অল্প অলিভ অয়েল মিশিয়ে একটি সুন্দর পেস্ট তৈরি করে ফেলবেন। এবার আমি আপনাদেরকে এর ব্যবহার বিধিটি জানিয়ে দিচ্ছি। ব্যবহারের আগে পানি দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে মুখে ও গলায় সমানভাবে ফেস প্যাক লাগিয়ে শুকানোর জন্য মাত্র 20 মিনিট অপেক্ষা করবেন। ঠান্ডা পানি দিয়ে ভালো করে মুখটি ধুয়ে মুখে ময়শ্চারাইজার লাগাতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। ভালো ফলাফল পেতে চাইলে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। আপনার ত্বকের যত্নে ATN E-MART সবসময় সচেতন।